মাঘ মাস তো এরা বুঝবে না। জানুয়ারি মাস, জানুয়ারি মাস মানে বাংলার হচ্ছে মাঘ মাস। অমাবস্যার রাত্রি এক ব্রাহ্মণ শ্মশানে কালী পুজো করতে যাচ্ছে। প্রচণ্ড শীত। ব্রাহ্মণ তো একটা নামাবলী গায়ে দেয়, গা ফাঁকা, একটা গলায় পইতে আছে আর একটা নামাবলী গায়ে দিয়ে শীতে হি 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 করে কাঁপতে কাঁপতে চলেছে পুজো করতে। হঠাৎ অনেকটা যেতে হবে শ্মশানে, কালী পুজো করতে যাবে, কেউ নেই সঙ্গে। হঠাৎ দেখলো মাঠের মাঝখানে আগুন জ্বলছে। হ্যাঁ, আর কেউ কালো কালো লোক বসে রয়েছে ওই আগুনটাকে ঘিরে। ও কি করেছে, যেহেতু শীতে কাঁপছে, ও বলেছে আপ্পাই, এরকম তাপ পাই, এই যে তাপ তাপ পাই। এবার ওখানে কার নাম ছিল তাপাই, আপাই আর তাপাই, সে তো বাউনকে ধরেছে, বলছে এই বিঁটলে বাউন, তুই আমার নাম ধরলি কেন? তোরা এত সাহস, তুই ভূতেদের নাম ধরছিস? বলছে তোরা যে, তখন বাউনের কিন্তু খুব সাহস, সত্যিকারেরই সাহস আছে। ভয় পেলেও মনে মনে সাহস সঞ্চয় করে বলল, তো তোদের নাম যে আপ্পাই আমি কি করে জানবো? তখন বলছে তবে তুই জানিস না, তুই সব জানিস, তুই নয় ব্রাহ্মণ, তুই সব জানিস। বলছে তোর, তখন আরেকটু সাহস সঞ্চয় করে বলল, তোর কেন, তোদের 14 পুরুষের নাম জানি। এবার তারা পড়ে গেছে ধন্দে, তারা তো 14 পুরুষের নাম জানে না। তখন বলছে ঠিক আছে ঠিক আছে, আমাদের 4 পুরুষের নাম তোদের বলতে হবে, তোকে বলতে হবে, নালে তোর ঘাড় মোটকে খাবো। বলছে আমার কি এখন মনে আছে তোদের 4 পুরুষের নাম? আমি পুজোটা করে আসি। হ্যাঁ, বলছে ঠিক আছে, আমাকে এক্ষুনি বলতে হবে না, 3 দিন পরে আমাকে এই নাম এখানে বলে যেতে হবে, নাহলে তোর ঘাড় মোটকে খাবো, তোর পরিবারের ঘাড় মোটকে খাবো। শুনতে পাচ্ছিস? এবার কি হয়েছে, ব্রাহ্মণ তো কালী পুজো করে বাড়িতে গিয়ে ঠকঠক করে কাঁপতে কাঁপতে সমস্ত বই খাতা উল্টে পাল্টে, সে একটা অদ্ভুত তার এসেছে ভয়েতে। বাড়ির লোকেরা বলছে কিছু খাচ্ছে না, বাড়ির লোকেরা বলছে কিছু খাচ্ছ না কেন, কোনো কথার উত্তর দিচ্ছে না, দরজাটাকে দুম করে বন্ধ করে দিয়ে যেখানকার যা বই খাতা ভূতেদের নাম খুঁজে বেড়াচ্ছে। কিছুই পেল না, ভূতেদের নাম আর কোথায় আছে। এবার দ্বিতীয় দিন রাত্রিরে ব্রাহ্মণ বলল, না আমার জন্য পরিবারের লোকেরা মরবে, আমি নিজেকে শেষ করে দেবো বলে নিজে বেরিয়ে গেছে। যে রাত্রিবেলা বেরিয়ে গেছে। আর বেশি তো বলতে পারছি না কি নিয়ে বেরিয়েছে, বড়রা বুঝে নাও কি নিয়ে বেরিয়েছে। সে দড়ি ফড়ি নিয়ে বেরিয়ে গেছে। তখন যেতে যেতে হঠাৎ তাল গাছ থেকে একজন বলছে, শ্যাওড়া গাছে একজন বসে আছে আর তাল গাছে একজন বসে আছে। তাল গাছ থেকে বলছে, জানিস শাঁকচুন্নি, কাল আমাদের মহাভোজ আছে। বলছে কেন রে, কি হয়েছে বল? বলছে না তোদের পেটে তো কথা থাকে না, আমি তোদের বলবো না। ভূতটা বলছে বলছে না না বল না, আমি কাকে আর বলবো, বল না, আমাকে বল না কি হয়েছে। বলছে এইরকম হয়েছে, এক ব্রাহ্মণ বলেছে তোদের 14 পুরুষের নাম জানি, আমরা বলেছি 4 পুরুষের নাম বলতে হবে। তখন বলছে, ওই ভূতটা বলছে শাঁকচুন্নিকে, ভূতটা শাঁকচুন্নিকে বলছে, হ্যাঁ যে হ্যাঁ, এবার না না, যেটা মেয়ে ভূত সেটা হচ্ছে শাঁকচুন্নি, আর যেটা ছেলে সেটা হচ্ছে ভূত। বলছে ঠিক আছে। বলছে হ্যাঁ, ব্রাহ্মণটা তো সব শুনছে, শুনতে পেয়েছে তো, ও তখন চুপ করে দাঁড়িয়ে গেছে। বলছে বেটারা কি বলে শুনি তো। গাছের নিচে, গাছের নিচে, তাল গাছের নিচে দাঁড়িয়ে হ্যাঁ এরকম শুনছে। ধর এইরকম একটা গাছ, এটা হচ্ছে শ্যাওড়া গাছ, বেশি বড় নয়, এরকম শ্যাওড়া গাছ, আর তাল গাছটা উঁচু, উঁচু থেকে জোরে বলতে হচ্ছে তাকে, ভূত জোরে বলছে শাঁকচুন্নিকে। এবার বলছে শাঁকচুন্নি বলছে, আরে বল না তোদের 4 পুরুষের নাম আমাকে একটু বল না। বলছে না তোকে বলবো না। বলছে বল না, আমি আর কাকে বলতে যাব, আর ব্রাহ্মণই বা কী করে জানবে। হ্যাঁ, তখন বলছে শোন, আমাদের 4 পুরুষের নাম হচ্ছে আপ্পাই, তার বেটা তাপ্পাই, তার বেটা হারুন, তার বেটা ছাড়ুন। হ্যাঁ, এবার ব্রাহ্মণ শুনে দিয়েছে, নিয়ে ওই
দৌড়তে দৌড়তে আপ্পাই তার বেটা তাপ্পাই তার বেটা হারুন তার বেটা ছাড়ুন করতে করতে বাড়িতে গিয়ে যত খাতা আছে সব পাতার পর পাতা লিখে গেছে। হ্যাঁ, তারপরে বলছে গিন্নি খেতে দাও, বলছে মাঝরাত্রিরে, গিন্নি বলছে মাঝরাত্রিরে আবার কি হলো, বলছে খেতে দাও, 2-3 দিন খাইনি মাঝরাত্রিরে। কিন্তু ব্রাহ্মণ একটা কথাও কাউকে বলেনি। ভূতগুলো বলেছিল যে তুই যদি না বলতে পারিস তোর ঘাড় মটকে খাবো, আর যদি বলতে পারিস তোর চাকর হয়ে থাকবো। হ্যাঁ, এই কথা বলেছিল। শাকচুন্নিটাই তো ভুতু আছে। না, ভূতটা একটু ভূত লাগে। না, শাকচুন্নিটা। আই চুপ কর দে গল্প। এবার তাল গাছে বলছে ওরা যায় না রে ভূত। ওরা তো কি করে জানবে যে ব্রাহ্মণ ওখানে লুকিয়ে রয়েছে, শুনতে পাবে। ও পায় না, আবার শুনতে পাইনি। এবার গেছে, পরের দিন রাত্রিবেলা গেছে, গিয়ে দেখে সেই আগুন পোয়াচ্ছে। গিয়ে বলছে এই দেখ আমার খাতায় সব তোদের 4 পুরুষের নাম লেখা, আপ্পাই তার বেটা তাপ্পাই তার বেটা হারুন তার বেটা ছাড়ুন। এবার তো ওরা অবাক কাণ্ড, বলছে কি করে ভূত জানলো সত্যিকারেই তারে ভূত ব্রাহ্মণের কোনো ক্ষমতা আছে। তখন বলছে যা আপ্পাই যা, তুই ওর বাড়িতে, তুই আগে বলেছিস তুই যা ওদের বাড়িতে চাকর হয়ে থাকবি যা। বলে আপ্পাই বললো চলো, তোমাকে যখন কথা দিয়েছি তোমার, কিন্তু একটা কথা আছে ঠাকুর মশাই, আমাকে কিন্তু কাজ দিতে হবে। যখন তুমি কাজ দিতে পারবে না তখন আমি তোমাকে তুমি যদি আমাকে কাজ দিতে না পারো তোমার ঘাড় মটকাবো। আবার এখানে ঘাড় মটকানো। ওই তো আপাতত তো ব্রাহ্মণ বললো চ, কিন্তু ব্রাহ্মণ মনে মনে ভাবছে, ও বুঝতেই পারেনি ব্রাহ্মণ যে ও সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে যে কোনো কাজ করে দেবে। যা বলছে, আমার দেখ আমার কুঁড়ে ঘর বাড়ি করে দে, বাড়ি করে দে তো বাড়ি করে দে, বিশাল একখানা অট্টালিকা করে দিল। তারপরে বলল আমার গরু এখানকার ঘাস খায় না, তুই হিমালয় থেকে ঘাস এনে দে, তাই এনে দিল, সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে কাজ। তখন তো ব্রাহ্মণ দিনকে দিন শুকিয়ে যাচ্ছে, কি কাজ দেবো রে বাবা, যা বলছি সঙ্গে সঙ্গে করে দিচ্ছে। তখন ব্রাহ্মণের বউ বলছে কি হয়েছে তুমি ঠিক করে বলো তো। বলছে ওই আপ্পাই তো মানুষ নয়, ও তো ভূত, ওকে কাজ দিতে হবে, নাহলে ও আমার ঘাড় মটকে খাবে। তখন ব্রাহ্মণী সব ব্যাপারটা বুঝলো, বুঝে কি করলো যে বলছে এই কথা, দাঁড়াও, বলে ওদের পোষা একটা কুকুর ছিল। হ্যাঁ, ওদের পোষা একটা কুকুর ছিল। ব্রাহ্মণী কি করলো, লেজটাকে কাটাং করে কেটে নিয়ে বললো যে যাও এটাকে বলো সোজা করে দিতে। এবার লেজ তো সোজা হয় না, যত টানে ছেড়ে দেয় লেজ সোজা হয় না, সারাক্ষণ লেজ টেনে যাচ্ছে। তখন কিছুতেই হচ্ছে না সোজা, দুদিকে দুটো ভারী ইট রেখে লেজটাকে সোজা করে রেখেছে। তারপর যাই ব্রাহ্মণকে দিতে যাচ্ছে, লেজ আবার সেই গুটিয়ে একটুখানি হয়ে যাচ্ছে। তখন আর কি করবে, তখন বলছে ঠাকুর মশাই আমি ক্ষমা চাইছি তোমার কাছে, আমার ছুটি দাও, আমি আর পারবো না। তখন বললো আচ্ছা তুই যা যা যা, বলে ওকে তাড়িয়ে দিল। ব্রাহ্মণ এবার সুখে শান্তিতে ঘর করতে লাগলো। আমার গল্প শেষ হলো। হয়েছে ভূতের গল্প।